বন্ধুগণ, হামিম রাফি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা আজকে একটি ব্লুটুথ রিমোট কন্ট্রোল আনবক্স করব। এই ব্লুটুথ রিমোট কন্ট্রোল একটি ভালো ব্লুটুথ রিমোট কন্ট্রোল। আমি কেনার পরে ইউজ করে দেখেছি ভালো চলে। এখন চলেন আমরা আনবক্সিং শুরু করি। এটাকে বের করলে এখান থেকে আমরা একটি ইউজার ম্যানুয়াল পাবো। এখানে মধ্যে লেখা আছে কোনটায় কোন মুড আছে। এখানে একটু অনেক ফোকাস করে আপনারা বুঝতে পারবেন। এখানে ফার্স্টে চাইনিজে লেখা আছে, কারণ ফার্স্ট এটা চায়নার প্রোডাক্ট। তারপরে এটা অপর পৃষ্ঠায় গেলে আপনারা ভালো করে বুঝতে পারবেন এটা হচ্ছে ইংলিশে লেখা। এখানে আছে মিউজিক মুড প্লাস ভিডিও মুড, গেমিং মুড, ল্যান্ডস্কেপ গেম মোডে আছে, ভিআর মুড, সেলফি টাইম মুড, ভিডিও মুড, মাউস মুড, টাইমার মোড, অ্যাপেল আইওএস সিস্টেম। আর এটি এখন আমরা এটাকে একটু সরিয়ে রাখি। এখন আমরা দেখব মেইন প্রোডাক্টটা, ব্লুটুথ রিমোট কন্ট্রোল। ফার্স্টেই বোঝা যাবে যে প্যাকেটে কি আছে। প্যাকেটটা একটু সরিয়ে রিমোট কন্ট্রোলটা দেখি। ওয়াও, আসলেই রিমোট কন্ট্রোলটা দেখতে অনেক অসম। এটা সামনে দুটো বাটন আছে, জয়স্টিকের মতন আছে। এখানে কিছু লেখা আছে, আমার মনে হচ্ছে পাওয়ার। পাওয়ার এটা যে কি বলতে পারছি না। এটা গেম মুডের জন্য শুধুমাত্র, এগুলো গেম মনে হয় পাওয়ার। আমরা একবার স্টার্ট করে দেখি। হ্যাঁ, এটা পাওয়ার। এই নীল দাগ দেখলে বুঝতে পারবেন আপনার ব্লুটুথ ফোনটা চালু হয়ে গেছে। তারপরে আপনি আপনার ফোনে ব্লুটুথ অন করে অথবা কম্পিউটার অথবা ল্যাপটপে ব্লুটুথ অন করে কানেক্ট করবেন। কানেক্ট করলে এটা দেখবেন প্লেন হয়ে গেছে। এখন আমার যেটা আমি ভিডিও বানাচ্ছি, ব্লুটুথটা কানেক্ট করলাম না আমি। তারপরে আমরা এখন এখান থেকে আপনারা সকল মুডগুলো আপনি করতে পারবেন। এখানে এই যে ইউজার ম্যানুয়াল থেকে ইউজার ম্যানুয়ালে আপনারা দেখতে পাবেন যে ফার্স্টে কী কী টিপলে কী হবে। @A মানে এটা এটা টিপ দিলে হবে হচ্ছে মিউজিক মোড। ভলিউম টলিউম এটাকে কাজ করতে পারে। এটা যে হচ্ছে উপর দিয়ে ভলিউম, নিচে ভলিউম। এটা উপরে ভলিউম, নিচে ভলিউম। এটা হলো হচ্ছে ক্লিক করার জন্য। আমরা যেমন মাউসে রাইট ক্লিক আছে না, এটা সেই রাইট ক্লিক। আর এটা হলো লেফট ক্লিক, এটা দিলে ব্যাকে আসবে। গেমিং মুড, আরও অনেক মুড আছে। আমার কাছে যদি বলেন যে এটা কিনবো কি না, হ্যাঁ, আপনারা এটা কিনতে পারেন। আমি এটা ব্যবহার করেছি, আমি জানি এটা কত সুন্দর। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, এবং এই সম্পর্কিত কোনো প্রশ্ন হলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই পাঠাবেন। থ্যাংক ইউ।